আজকে আপনাদেরকে শরতের ফুল চেনাবো। শরতের ফুলের রং কিন্তু বেশিরভাগই হলুদ হয়। তো কিছু চেনা ফুল তো আপনারা দেখেন, গাঁদা ফুল ইত্যাদি শীতের আগে আগে এখন ফোটে, শীত মূলত। কিন্তু বনের পাশে পাশে বিভূতিভূষণের লেখা পড়তে পড়তে যেগুলো জেনেছি, সেই ধরনের কিছু ফুল আমি আজকে আপনাদের দেখাতে চাই। এইটা হচ্ছে দেখুন কালকাসুন্দি, এর বীজও হয়েছে। এই কালকাসুন্দি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্ভিদ বিজ্ঞানে একটা এই যে এক ধরনের গাছ হতে হতে আরেক ধরনের গাছের দিকে যে মোড় নিয়েছে উদ্ভিদেরা, সেই একটা জাংশনের একটা বিখ্যাত গাছ। এর পাতা দেখেন অদ্ভুত সুন্দর হয়। কালকাসুন্দি শরৎকালে ফুটে থাকে দুপাশে। এখন থেকে যখন বেড়াতে যাবেন কোথাও, গাছটাকে চিনবেন। গাছটাকে চিনলে, তার নামটা জানলে তার প্রতি ভালোবাসাটা গাঢ় হয়। যেমন অচেনা কোনো বন্ধুর সঙ্গে আলাপ হওয়ার পর যখন তার নাম জানতে পারি, সম্পর্কটা অনেক বেশি স্থায়ী হয়ে যায়। এও তেমনই কালকাসুন্দি। এই এতক্ষণ যে ফুলটা দেখছিলেন আপনার চেনা চেনা লাগে তো? এখানে গ্রামে গঞ্জে ঝোপে ঝাড়ে দেখবেন যে এই ফুলটা এই সময়টা হয়, আর প্রচুর হয়ে থাকে, কিন্তু নাম জানে না অনেকেই। এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এই যে কেউ দেখছেন যে বিস্তীর্ণ জঙ্গলে কত হয়ে আছে, এর নাম হচ্ছে কেউ। কেউ কেউ কষ্টাও বলে, তার কারণ এর বৈজ্ঞানিক নামটার মধ্যে কষ্টাস বলে শব্দটা আছে। সেই অনুযায়ী কবিরাজরা এটা বলে, পর আয়ুর্বেদের মানুষেরা বলে। কিন্তু বেদে উল্লেখিত আছে, বেদে যে 14 শাকের কথা বলা হয়েছে তার একটা কিন্তু কেউ। আপনারা অনেকেই চিরঞ্জীব বনৌষধি যারা পড়েন দেখবেন যে কেউ এর উল্লেখ রয়েছে, কিন্তু কেউটা চিনতেন না। এটা হচ্ছে কেউ, এটা শরতের ফুল। এটা একটু মানে একটু দুধে আলতা রঙের বলতে গেলে শরতের ফুল হলেও এটা বর্ষার শেষ থেকে শুরু হয় এবং স্থায়ী হয়ে থাকে। এই যেটা আপনারা দেখছেন, দেখেন এই কেউয়ের জঙ্গল ঘাটতে ঘাটতে এখানে পেয়ে গেলাম ফেলানো গাছ। এইটা কিন্তু আমি একসময় ভেবেছিলাম এটা বনশিম, এটাই হবে, কারণ বনশিমের নীল ফুল বারবার লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু পরে আমাকে অন্য একটা গ্রামের বন্ধু জানায় যে এটা হচ্ছে কিন্তু শাকালু গাছ। কিন্তু তারপরেও আমি ভেবেছি যে এই গাছটার সঙ্গে পাতা টাতা দেখেন, ওর কন্দটা খাওয়া যায়, আমরা শাকালু বলি, কিন্তু সেটা তো আমরা মানুষ যেগুলো খেতে পাই তার এক ধরনের নাম দিই। কিন্তু এটা শিমগোত্রীয় গাছ, এবং বিভূতিভূষণ এত বেশি বনে জঙ্গলে এটা পাওয়া যায়, এই বর্ষার শেষ থেকে শুরু হয়, তারপরে এই সময়টাও থেকে যায়, এই ফুলগুলো ফোটে। আমার মনে হয় যে এটা হতেও পারে এখনও আমার, যে এটাই হয়তো বনশিম। এই হচ্ছে তিতপল্লা। বিভূতিভূষণের লেখাতে তিতপল্লার প্রচুর বর্ণনা রয়েছে, উনি ভালোবাসতেন। এবং বাঁশঝাড় কিংবা কোনো একটা মূল গাছ যেটা বড় হয়ে আছে তার গাছ দিয়ে এই লতানে গাছটা থাকে, এবং এটা খুব দ্রুত বৃদ্ধি পায়। এবছর কিন্তু একটুখানি কম দেখছি তিতপল্লা, নাহলে শরৎকালটা পুরো তিতপল্লায় ভরে থাকে। আর মিঠে পল্লা তো আছে এক ধরনের, জানেন একই গাছ, একটু সামান্য তফাৎ। মিঠে পল্লাটা কিন্তু চাষ করে খাওয়া হয়। এইগুলো সব ওই দেখতে পাচ্ছেন পাতা টাতা সব হচ্ছে ইয়ের মতন, এই মানে লাউ কুমড়ো এই জাতীয় লতাই এগুলো। আমাদের তো অল্প আপনারা এখন তো নানা রকম কৃত্রিম জিনিস ব্যবহার করেন, লাইলন দিয়ে তাই দিয়ে সাবান দিয়ে ঘষেন, কিন্তু গ্রাম বাংলার বিপুল গ্রাম বাংলার মানুষ কিন্তু এই তিতপল্লার খোসা এইটাকেই ব্যবহার করে, কারণ অ্যান্টিসেপটিক গুণ আছে এটার। সেই কারণেই যে তিতো, এটা অ্যান্টিসেপটিক গুণের কারণে, সেই কারণে সেই খোসা দিয়ে গা ডললে যদি কোথাও ছড়েও যায় সেটা কোনো ক্ষতি হবে না। কিন্তু লাইলন ছাড়ের তিতপল্লা আবার খুঁজে বের করুন, বনে মঙ্গলে তিতপল্লা ফুটছে। শরৎকালের এই একটা বিশিষ্ট ফুল। এই কিন্তু চালকুমড়ো গাছ, ফলটা তো দেখলেন। চালকুমড়ো ফুলও কিন্তু মানে ওই তিতপল্লার মতনই, যেমন গৃহস্থের বাড়িতে চালে হয়, কিন্তু মাঠে ঘাটে সর্বত্র প্রচুর হতে থাকে, এবং ওরা একটা জায়গাকে সম্পূর্ণ ছেয়ে ফেলে দেয়। শরৎকালের একটা অন্যতম আকর্ষণ যে বনে জঙ্গলে সমস্ত জায়গাতেই চালকুমড়ো ফুটে থাকতে দেখা যায়। এটা শুধুমাত্র যে গৃহস্থ বাড়িতে হয় তা নয়, একটু মনে হয় অনাদৃত লাউ কুমড়োর তুলনায়, ফলে এর চাষ টাস কম হয়, এমনি হয়ে থাকে, এর ক্ষমতা এত বেশি।
এই যে শরতের ফুল ঠিক বলা যায় না, ধুতুরা সারা বছরই হয়, কিন্তু এই কালো ধুতুরা এটা কিন্তু আকর্ষণীয় বিষয়। আমরা সাদা ধুতুরা দেখি বেশি, কালো ধুতুরার কিন্তু ঔষধি গুণ অনেক বেশি। এই চালকুমড়ো কুচদিকে পাশেই দেখলাম, ফলে ওকেও আমরা একটু ভালোবাসা জানিয়ে যাই, আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে কালো ধুতুরা। এই তো বড় কচু গাছ, পান কচু। এইখানে দেখেন বন জঙ্গল সফর করতে করতে কী হয়, শরতের ফুল খুঁজছি তো। এইটা কিন্তু দেখেন মাকাল লতা মনে পড়ছে মাকালের কথা। মাকালকে নিয়ে বিভূতিভূষণের একটা অসাধারণ গল্প আছে, একটা মাকাল লতাকে নিয়েই গল্পটা, একটি মাকাল লতার গল্প। এই সেই মাকাল ফল দেখুন কত সুন্দর দেখতে। যেহেতু এর ভেতরটা মানুষ খেতে পারে না, সেই জন্যে মানুষ অনেক গালাগালি দিয়েছে এই ফলটার নামে। ওটা মানুষ হচ্ছে এরকম স্বার্থপর প্রাণী যে এই ফলটা যেহেতু তার পক্ষে খাওয়ার পক্ষে অনুপযুক্ত, সেই জন্যে এই সুন্দর ফলটাকে অন্তঃসার শূন্য কোনো সুন্দর কিছুর সঙ্গে তুলনা দিয়ে ও বেটা মাকাল। শরতের তো কত রকমের ফুল আছে, কিন্তু শরৎ বলতেই যে ফুলটা সবাই জানে, যে ফুলটা শরৎ ঋতুর সমার্থক, সেটা যে শিউলি। তা আমরা তো অনেক বেলায় এসছি, শিউলি ফুল ঝরে থাকে, সারা রাত ধরে ফোটে এবং ভোরবেলা থেকে সে ঝরে গাছতলায় থাকে। তো এখানে শিউলি কুড়ায় বাচ্চারা, তবুও এক গাছের পাতায় আটকে থাকে একটা শিউলি দেখতে পাচ্ছি, এবং গাছের নিচে পড়ে আছে এখনও কিছু। শক্তি চট্টোপাধ্যায় বলেছিল, শিউলি ফুলের উপমা দিয়েছিল হাঁসের পায়ের সঙ্গে। ওইটা পড়ার পরে এখন তাকিয়ে দেখি সত্যিই তো হাঁসের পায়ের মতনই, হাঁসের পায়ের মানে আঙুলগুলো ছড়ানো, আঙুলের উপরে যে পাটা সেটা লাল, এরকমই। একজন কবি কীরকম দেখাটাই পাল্টে দিতে পারে। আপনারা দেখুন শিউলি গাছ, এই শিউলি পাতা সেটাও কিন্তু খুব ঔষধি গাছ একটা। শিউলি পাতার বড়া খাওয়া হয়, শিউলি পাতার রস খাওয়া হয়, পেটের পক্ষে উপকারী। আর আমাদের মনের পক্ষে তো খুব উপকারী। শিউলি ফুটলে আমরা বুঝতে পারি যে দেবী আসছেন, দেবীর শরৎকে বন্দনা করার সময় এসে গেছে। এই যে আবার শাকালুর সঙ্গে দেখা, এখন কোথায় উঠে গেছে। আমি অবশ্য এটা বনসিম বলবার যে বনসিম বলছি এখনও, আমার মনে হয় যে এটা বনসিম হতেও পারে। শরতের অনেক ফুলের তো নাম আমরা জানি না, আর এই যাকে তথাকথিত আগাছা বলা হয়, মানুষের এরকম একটা নাম দিয়েছে। এই সময় কিন্তু এরকম অনেক গাছে ফুল হয়। এই গাছটার নাম আমরা জানার চেষ্টা করব, আপনারা যদি জানেন তো জানাবেন কমেন্টে। এই শরতে কিন্তু যেখানে ফেলে রাখা মাঠ রয়েছে, যে মাঠটাতে সবজি টবজি কিছু করা হয়নি, চাষ করা হয়নি, সেই সব জায়গায় কিন্তু এই গাছ ভরে যায়, এবং ঠিক শরৎকালে এতে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট বনফুল হয়। আমরা বিভূতিভূষণের দৃষ্টি অনুযায়ী বনফুলকে আদর করতে চাই, আপনাদেরকে এই সেই ভালোবাসার কথাও জানাতে চাই। দেখেন পুরো জমিটা জুড়ে হয়ে আছে এরা। কিন্তু এই হচ্ছে বুনো পেটারি বলা হয়। পেটারি ফুল এই শরৎকালে চতুর্দিকে ছড়িয়ে যায়। আর এই গাছের এই যে শুকনো ফল দেখছেন তো, এই দেখেন ফল, এ সম্পূর্ণ এরকম যেখানে যেখানে চলে হাওয়ায় উড়ে যাবে, সেই ফলে যেখানে পেটারি হয় সেখানে ঝোপ হয়ে যায়। এটা মানে ঝোপের গাছ। শরৎকালে সে কিন্তু শরতের একটা অংশ হিসেবে, শরতের সৌন্দর্যের একটা অংশ হিসেবে চতুর্দিক গ্রাম বাংলার পথের দুপাশ ও হলুদ আমাদের যে সোনা রোদের রঙে ভরিয়ে রাখে। এটা কিন্তু শরতের, মনে রাখতে হবে যে এই শারদীয় উৎসবটা আসছে, এটা কিন্তু শরৎ ঋতুকে ভালোবাসার উৎসব। এইটা কিন্তু আমাদের গ্রাম বাংলার খুব চেনা একটা ফুল, কিন্তু মানুষ এখন সযত্নে চিনতে চায় না। এটা বন ওকরা বলে। এই বন ওকরার ফুল অনেকটা একটু গোলাপি রঙের, সকালের দিকে আরেকটু ফোটা থাকে, এখন আরও বেশি বুঝে গেছে। এর পাতা ফুল এই মানুষের গায়ে পায়ে ছড়ায় আর কি, বনপথ দিয়ে যখন চাষিরা যায়, চাষি রমণীরা যায়, সেইভাবে দ্রুত বংশ বিস্তার করে। আজকের শরতের কিছু ফুল দেখানোর বাসনা নিয়ে প্রথমে নিজেরা দেখব খুঁজে খুঁজে, তারপর সেটা একটা ভিডিওতে অমিত ধরে রাখছে, সেইটা আপনাদের দেখানোর জন্য নিবেদন করব বলে এসে মন ভরে গেছে।
সব ফুলের সঙ্গে দেখা হয়নি, যে অনেক অজানা ফুল আছে যেগুলোর নাম জানি না, কিন্তু নাম জানি এরকম কিছু ফুলও দেখাতে পারলাম না। যদি আগামীকাল বেরিয়ে কিংবা কোনো একটা অবকাশে বেরিয়ে দেখাতে পারি। এক একটা ঋতু আমাদের বাঙালি বিশেষ করে বাংলার যে ঋতু বৈচিত্র্য রয়েছে, তার ফলে আমরা নানা সময় নানা রকমের ফুল দেখবার এবং প্রকৃতির রং নানা রকমের দেখবার সুযোগ পাই। এটা আমাদের মনের মধ্যে এক ধরনের বৈচিত্র্য আনে, যেটা কিন্তু শীতপ্রধান দেশে কিংবা জলপ্রধান জায়গায় সেটা কিন্তু এতটা করে দেখা যায় না। আমাদের এখানে শীত আসে, গরম আসে, আর মাঝখানে সন্ধির সময় হিসেবে শরৎ ঋতু আসে, হেমন্ত ঋতু আসে। অদ্ভুত সব একটা ব্যাপার। তা শরৎটা কিন্তু মূলত নানা রকমের ফুল ফুটলেও আমি দেখেছি হলুদ রঙের ফুলই সবচেয়ে বেশি। আর এই যে পেছনে যে বিশাল এই যে লতা পাতা ভাটই গাছ সব মিলে যে আবহ তৈরি হয়ে আছে, সেইটা এইটার কথাই বিভূতি সাহিত্য বলেছে বারবার। বিভূতিভূষণকে অনেকেই মনে করেন যে উনি আধুনিক নয়, হ্যাঁ, কিন্তু তিনি চিরকালীন।